তো বন্ধুরা আজকে আমি নিয়ে চলে এসেছি একটা প্রোডাক্ট রিভিউ বোরোসিল চেফডেলাইট 300 ওয়াট চপার। তো প্রথমেই আমি কথা বলবো লুক ওয়াইজ খুবই স্লিক, খুব বিউটিফুল লুক এটা দেবে আপনার কিচেনে। তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা স্টার্ডি জার পাচ্ছেন। তো এখানে পেয়ে যাচ্ছেন পুশ বাটনে কাজ করা একটি মোটর। এখানে টুইন ব্লেড হচ্ছে, খুবই শার্প, ইউজেবল। তো আসুন আমরা আনবক্সিং করে নিই। তো বন্ধুরা আমি এই প্রোডাক্টটা এইভাবেই ডেলিভারি পেয়েছিলাম। এমআরপির কথা বলবো, এমআরপিটা একটু হায়ার সাইডে 2340 হচ্ছে এমআরপি। আর আমি অ্যামাজন থেকে কিনে নিয়েছি এটা আফটার ডিসকাউন্ট 2000-এর কিছু কম, 1900-এর কিছুটা বেশি। সো একটু হায়ার সাইডে আছে প্রাইসটা, আমি এটাই বলবো। তো যদি আমি মোটরটার কথা বলি, তো এটা হচ্ছে 300 ওয়াট পাওয়ারফুল মোটর হচ্ছে, আর খুবই লো নয়েজের মোটর। আপনার 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন মোটরে। প্লাস আপনি এখানে একটা জার পাচ্ছেন, জারটা খুবই স্টার্ডি, লিড আছে এর সাথে। আর একটা নিচে জারের নিচে একটা রাবার লিড আছে, যেটা কিনা অ্যান্টি স্কিড হচ্ছে জারটার জন্যে। তো এই ক্ষেত্রে রাবার লিডটার জন্য জারটা হচ্ছে আরও স্টার্ডি হয়ে যাচ্ছে। আর ব্লেডটা খুবই শার্প, খুবই ইউজেবল একটা চপার। আপনার কাছে আমি প্রোডাক্ট রিভিউ নিয়ে এসেছি। আমি আশা করব যে আপনার এই প্রোডাক্ট রিভিউটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে, এরকম আরও অনেক প্রোডাক্ট রিভিউ আমি নিয়ে আসব। তো যদি ওয়্যার কথা বলিনি, ওয়্যারটা হচ্ছে বেশ ভালোই লেন্থ আছে। ওয়্যারটার আপনি ইজিলি আপনার কিচেন কাউন্টারে রেখে ইউজ করতে পারবেন। প্লাগটাও খুবই স্টার্ডি, আর কিচেনে অবশ্যই একটা খুব ভালো লুক দেবে আমি আশা করব। তো আমি এটাতে ভেজিটেবলস আপনাকে চপ করেও আমি দেখাবো। তো এখানে ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন, কীভাবে ইউজ করতে হবে সেখানে সব ডিটেলস দেওয়া আছে। এবং এটা সাথে ওয়ারেন্টি কার্ডও, আপনি ওয়ারেন্টিটা রেজিস্টার অবশ্যই করিয়ে নেবেন। এখানে সব ডিটেলস দেওয়া আছে আপনি কীভাবে রেজিস্টার করাবেন। 2 বছরের ওয়ারেন্টি আছে মোটরে। ওনাদের টোল ফ্রি নাম্বারও ম্যানুয়ালে দেওয়া আছে। তো চলে আসুন, আমি এখানে কিউকাম্বার আর অনিয়ন মানে শসা আর পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছি, তার সাথে লঙ্কাও আছে। তো দেখে নিন, আমি এটাতে এটা একটা লক, কিন্তু এটা ক্লকওয়াইজ খোলে আর অ্যান্টি ক্লকওয়াইজ লক হয় লিডটা। তো এরপরে আমি এখানে প্রথমেই অনিয়নগুলো দিয়ে দেবো, মানে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর খুবই লো ভয়েসে মোটরটা রান করে। আমি নিশ্চয়ই আপনাদেরকে নয়েজটাও দেখাবো যে কত কম নয়েজে এই মোটরটা কাজ করে। তো আমি অবশ্যই রেকমেন্ড করব এই প্রোডাক্টটা আপনাদের কিচেনের জন্য, খুবই ইউজফুল একটা প্রোডাক্ট। তো দেখুন আমি এখানে সেকেন্ডের মধ্যেই অনিয়নটা কিন্তু কেটে ফেলবো, খুব বেশি সময় লাগে না, কোনো হাতের জোর লাগে না। সো মানে ঘন্টার কাজ আপনি মিনিটস বা সেকেন্ডসেই করে নিতে পারেন, আমি এইটুকুই বলবো। তো দেখুন আমি এরপরে অনিয়নগুলো কিন্তু আমার হয়ে গেছে চপ করা। এরপর আমি কিউকাম্বারগুলো দিয়ে দিচ্ছি। খুবই ইউজফুল। আর জারটা হচ্ছে 600 ml এর জার। তো মানে খুবই বেশ ভালো ভলিউমের একটা জার দেওয়া আছে এখানে। তো সেটার জন্য কোনো চিন্তা করবেন না। তো দেখুন আমি লিডটা এখানে লাগিয়ে নিলাম। আমি একটাই কথা বলবো, মানে প্রত্যেক দিন কিচেনের এত হেকটিক শিডিউলের মধ্যে এই ধরনের যদি একটা প্রোডাক্ট আমাদের কিচেনে থাকে, তো আমাদের মহিলাদের খুবই ইজি হয় কাজ করতে। তো দেখুন আমি আপনাদেরকে আওয়াজটা কিন্তু শোনাবো এবার, আপনারা একটু লক্ষ্য করুন কত কম আওয়াজে এটা কাজ করে। আর আমি প্রোডাক্টের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে আমি সুইচটা দিয়ে দিলাম, এরপরে আওয়াজটা শুনুন। তো দেখলেন বন্ধুরা কত কম আওয়াজে আর কত নিমেষের মধ্যেই আমার শসাগুলো পুরো চপ হয়ে গেল। তো আশা করব আমি আপনারা এই প্রোডাক্ট রিভিউটা আপনাদের কাজে লাগবে, আপনাদের হেল্পফুল হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।